आज के करोना भाइरस कारण सबाई आतंकित सबाई आज के आशंकित सबाई एकेबारे जीवन हाल छेड़े दिए एरकम अवस्था सब चे बेशी आतंकित कारा जानें जरा डाक्तार एदेर हाथे चिकित्सा और सब चे बड़ो एक नम्बर देखें जे तारा आतंकित करोनार कारण इटा एमन एकटा आजाब जादेर हाथे चिकित्सा तारा सब चे बड़ो आतंकित एक नम्बर आतंकित कारा जरा डाक्तार तादेर परामर्श सुनले आपनी शेष तारपरे आल्लाह ए करोना भाइरस कादेर के बेशी दें जरा बेशी सचेतन एटार परीक्षित देखा ये कतगुलो लोक लेबार मजूर खेत मजूर रिक्शावाला तादेर कोनो सचेतनता नाई एकटा मास्क पड़े से किन्तु तीन मास हो गेलो मास्कर बयस दयाओ नाई एटा किसेर जन्य पड़े एटा ओर करोना मरणार जन्य ना एटा सरकारेर जन्य पड़े जा सरकार करोना जखन मास्क पड़ाबे तो तीन मासेर मैला मास्क पड़ करोना हलो तो मास थेके करोना केन आरो अनेक धरनेर विपद होइते पारतो करोना तो होइतोई होइतो आरो कत धरनेर जे रोग जीवाणु ए तार मास्कर मध्ये आछे थाकार कथा डाक्तारके परीक्षा दिते पारेन जे भाई डाक्तार साहेब देखेन एर मास्कटा तीन मास जाबत मैला होये आछे कत मैला हाँ मैलार ठेले तार करोनार जीवाणु मारा जाइतेछे एमन अवस्था मास्क आल्लाह दिए आजब यजब की आईन कानून दिए हो ना कि आईन कानून दिए उठबे ना कि नियम कानून दिए उठबे ना कि हाँ नियम कानून तो मारब परिष्कारच्छन्नता इस्लाम स्थायी नियम करोना थार ना थक पांच बेला मुसलमान हाथ धुबी तर चेहरा तर अंग प्रत्यंगगलो शुद्ध वो तो हाथ धुईते बोले और हमें तो पाँव धुई चेहरा धुई माथा धुई सब कान धुई सब किस धुई तुम्हारे करोनार कारण से करोनार आगे हमें दवा परिष्कार दिक दिए अग्रणी हमारे इस्लाम एगल शिखिए दिए तुम्हारे सबक नीते ही ना अल्लाह रसूल दिए उदाहरण पांच पांच वक्त नमाज हल पांच बेला गोसल करार मत पांच बेला गोसल करार मत अल्हम्दुलिल्लाह एगलो दिए खबर सिरियल कि करोनार सिरियल हलो एक नम्बर डाक्तार दुई नम्बर जरा बेशी सचेतन एटा वास्तवे देखबेन आपनि मिलाई देखें बेशी सचेतन ईमान नहीं दिन नहीं धर्म नहीं इबादत नहीं तुम सचेतनता दिए आल्लाह आजाब पाठाइछे एटा तो आल्लाह आजाब एइजन्य जे बेशी सतर्क हबे इबादत बंदगी नहीं ईमान नहीं धर्म नहीं कर्म नहीं और सचेतनतार दिक दिए फास देखबेन करोना तार साथे अवश्य करोना तार पिछने लेगे गेछे वास्तव गठन आल्लार प्रति करोनार प्रति जे भरोसा जे आमादेर ईमान एई ईमानटा आल्लार प्रति रखा उचित छिल आल्लाह जेखाने बोले दिच्छेन आमी तोमार साहाज्ये आसि आमी तोमाके सहयोगिता करब आमी तोमाके विपद आपद थेके मुक्त करब आमी तोमाके अवश्य एई करोनार बाला मुसीबत थेके रक्षा करब কিন্তু আল্লাহর কথার কোনো মূল্যই নাই সিরিয়াল বুঝেছেন ঈমান ইবাদত ছাড়া সতর্কতা এই সতর্কতার কানাকড়িও মূল্য নাই আস্তাগফিরুল্লাহ পড়েন আল্লাহ সূরা আনফালের মধ্যে 32 এবং 33 নম্বর আয়াতে আপনি পড়বেন আমরা তো কোরআন পড়ি না কোরআন কুরআন পড়ি না কুরআনের তরজমা বুঝি না যার ফলে কি হচ্ছে আমরা কত কি যে নিয়ম কানুন থেকে বঞ্চিত হচ্ছে আবু জেহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চ্যালেঞ্জিং এ নেমে আবু জেহেল বলেছিল আল্লাহ আমাদেরকে তুমি ধ্বংস করে দাও আসমানের উপর থেকে পাথর বর্ষিয়ে ধ্বংস করো যেভাবে আব্রাহার হস্তি বাহিনীকে আল্লাহ পাথর বর্ষিয়ে ধ্বংস করেছিলেন না তো আবু জাহেল বলেছিল যে মুহাম্মদকে আর আমরা সহ্য করতে পারছি না আল্লাহ তুমি আসমান থেকে গজবের পাথর দিয়ে আমাদেরকে ধ্বংস করে দাও অথবা যে কোনো কষ্টদায়ক শাস্তি দিয়ে আমাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ কি বলছেন 33 নম্বর আয়াতে
বলছে তোমরা যদি ধ্বংসই চাও তো ইস্তেগফার করো কেন, ইস্তেগফার বন্ধ করো। 33 নম্বর আয়াতে পাওয়া যায় তাহলে ইস্তেগফার করো কেন, ইস্তেগফার করলে ধ্বংস করব না আমি। তুমি ধ্বংসের জন্য দোয়া করতেছো কিন্তু ধ্বংসের জন্য দোয়া তো দোয়া কিভাবে কবুল করব, তুমি যে ইস্তেগফার করতেছো আবার আবু জাহেলরা ইস্তেগফার করো এবং আল্লাহ বলছে তোমার এই দোয়া কবুল করা যাচ্ছে না, তোমাকে আজাব দেওয়া যাচ্ছে না কারণ তুমি ইস্তেগফার করতেছো। ইস্তেগফারটা বন্ধ করো, ধ্বংসের দোয়া করেছো এখন ইস্তেগফারটা বন্ধ করো, তাহলে দেখো কি অবস্থা। আল্লাহ কি বলছেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়ান্তা ফীহিম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তারা যতক্ষণ পর্যন্ত ইস্তেগফার করে, যতক্ষণ পর্যন্ত নবী তাদের মাঝে রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আজাব দিব না। যতই আজাব চাও, যদি সকাল সকাল সূর্য ওঠার পর থেকে যদি আজাব দাও, আল্লাহ আজাব দাও আজাব দাও আজাব দাও আজাব দাও আজাব দাও আজাব দাও, এবার সূর্য ডুবা পর্যন্ত যদি বলো আল্লাহ আজাব দাও গজব দাও ধ্বংস করো, তোমরা যদি এরকমও করো কিন্তু ইস্তেগফার যদি করো তাহলে আমি আজাব দেব না, তাহলে ইস্তেগফার বন্ধ করলে এই আজাব দেব, আর ইস্তেগফার যারা করে এদেরকে আজাব দেব না। এটা কি, এটা ভ্যাকসিন না, এরে নির্বোধ মুসলমান, ওরে বোকা মুসলমান, এরে অজ্ঞ মুসলমান, এই ভ্যাকসিন কোরআনে আছে। আবু জেহেলকে যেখানে আল্লাহ বলছেন আজাব চাইতেছিস তো ইস্তেগফার করিস কেন, আজাব চাইলে ইস্তেগফার বন্ধ কর তারপর দেখ দেখ কেমন আজাব। হ্যাঁ, আর আমরা মুসলমান ইস্তেগফারে নাই মাস্ক ব্যবহার কর, মাস্কের বিরোধিতা করছি না আমি কিন্তু মাস্ক একমাত্র আমার প্রতিষ্ঠার ব্যবস্থা নয়, আমার অব্যর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হলো ইস্তেগফার পড়া। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি বেয়াদব, আমি বদমাশ, আমি লম্পট, আমি দুরাচার, আমি দুর্নীতিবাজ, আমি খারাপ, আমি মন্দ, আমি জঘন্য, অতএব আমাকে মাফ করে দাও, এগুলো বলো, এগুলো বলো। আমি খুনি, আমি সুদখোর, আমি মদখোর, আমি এই সেই, আমি জিনা ব্যভিচারকারী, আল্লাহ আমাকে মাফ করে দাও, এগুলো বলো। তোর মাস দিয়ে কাজ হবে না, তুই এগুলো বল, আল্লাহ আমি আত্মসাৎকারী, আমি হারাম ভক্ষণকারী, আল্লাহ তুমি আমাকে মাফ করো, এগুলো বল, এগুলো এগুলো হলো আসলে ভ্যাকসিন। যেহেতু আল্লাহ আবু জাহেলকে বলছে তুই আজাব চাইলে, তোর যদি আজাবের দরকারই আছে তো ইস্তেগফার করিস কেন, ইস্তেগফার করলে তো আজাব দেব না আমি। এই ভ্যাকসিন জানে মুসলমান, আজকে কাবা ঘরেও এই ভ্যাকসিন ব্যবহার হচ্ছে না, আজকে মসজিদুল হারামে এই ভ্যাকসিন উঠে গেছে, এই ভ্যাকসিন আজকে মুসলমান মসজিদও নাই। সর্বত্র ইমানের দুর্বলতা, সর্বত্রে আল্লাহর ব্যবস্থা উপেক্ষিত এবং সেগুলোকে অ্যাভয়েড করা হচ্ছে। আল্লাহ তবারক তাআলা আমাদের সকলকে এই রমজানের মধ্যে ইমান এবং ইবাদতের ইবাদত চর্চার আল্লাহ তবারক তাআলা ব্রতী হওয়ার তৌফিক দান করুন, অভ্যস্ত হওয়ার তৌফিক দান করুন, সত্যিকার ইমান ইমানদার হওয়ার তৌফিক দান করুন, সত্যিকার ইবাদত গুজার হওয়ার তৌফিক দান করুন। শুধু রমজানের সিয়াম পালন করলে হবে না, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, ইবাদতের ফরজ আইটেমগুলো অবশ্যই পালন করতে হবে, তবেই আমি আল্লাহর কাছে প্রিয় বান্দা হইতে পারবো, আল্লাহ আমাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এবং সবাই আপনারা ইস্তেগফার ব্যাপকভাবে ব্যবহার করা শুরু করেন, মাস্ক ব্যবহার করেন, সচেতনতার যা ব্যবস্থা আছে সেগুলো গ্রহণ করবেন, কিন্তু মনে করবেন যে এগুলো আল্লাহর কাছে কিছুই না, আল্লাহর কাছে যে আল্লাহ যে ব্যবস্থা দিয়েছেন সেটাই হলো আসল ব্যবস্থা। আল্লাহ তবারক তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।